ফ্রেন্ডস, আমি দীপালি আর আমি আজকে আপনাদের কাছে নিয়ে চলে এসেছি ইংরেজি ফোনিক সাউন্ডস। তার আগে জেনে নিই ইংলিশ আলফাবেট অর্থাৎ ইংরেজি বর্ণমালা। টোটাল আছে 26টি, এ থেকে জেড পর্যন্ত। কনসোনেন্ট আছে 21টি, ভায়েলস আছে 5টি। তার মধ্যে আছে এ, ই, আই, ও, ইউ। তার আগে জেনে নিই বন্ধুরা, ফনিক সাউন্ড বলতে কি বুঝি। ইংরেজি বর্ণমালার প্রত্যেকটি অক্ষরের যে শব্দ আছে তাকে ফনিক সাউন্ড বলে। ফনিক সাউন্ড এক্সাম্পল অফ ফনিক সাউন্ড দেখিনি আমরা। ফনিক সাউন্ড উচ্চারণ কীরকম হয়। এ এ আ এন্ড আপেল। বি ব বল। সি ক খিট। ডি ড ডগ। ই ই এ এগ। এফ ফ ফ্লেগ। জি গ গড। এইচ হ হেন। আই ই ইঙ্ক। জে জ জগ। কে ক কি। আগে আপনারা আপনাদের বাচ্চাকে ফনিক সাউন্ড শেখাতে পারেন, শেখালে ভালো। তারপর আছে এলফ ল লেগ। এম ম মেন। এন ন নেট। ও অ ওয়েল। পি প পিগ। কিউ কুই কুইন। আর র রেন। এস শ শান। টি ট ট্রেন। ইউ আ আগলি। ভি ভ ভেন। ডাব্লিউ ওই ওয়াচ। এক্স এক্স রে। ওয়াই ইউ ওয়াক ইয়াক। ওয়াই ইউ ইয়াক। জেড জো জু। তো আজকে আমাদের ভিডিও এখানেই শেষ। দেখা হচ্ছে পরের ভিডিওতে।